রাহুল অনেকদিন ধরেই একটা তোতা পাখি পালতে চেয়েছিল। একদিন মেলায় গিয়ে সে একটা অতিরিক্ত বুদ্ধিমান তোতা কিনে আনলো। দোকানদার বলল, এই তোতা মানুষের সব কথা নকল করতে পারে, আবার দরকার হলে নিজের কথাও বলবে। রাহুল তোতাকে বাড়িতে এনে সবাইকে দেখাতে লাগলো। সে তোতার সামনে গিয়ে বলল, তোতার বলল আমি খুব ভালো ছেলে। তোতার সঙ্গে সঙ্গে বলে উঠল, মিথ্যে, রাতে লুকিয়ে চকলেট খাস। বাড়ি ভরে গেল হাসিতে। রাহুল লজ্জায় মাথা নিচু। মা মজা করে বললেন, তোতাটা তো সত্যি সব জানে দেখছি। তোতা আবার বলল, আর গতকাল হুম্মাকে করনি। বাবা খুশিতে বললেন, এই তো আমার সহকারী। রাহুল তোতাকে কোণে নিয়ে গিয়ে অনুরোধ করল, দেখো, সব কথা বলা লাগে না। তোতা দুষ্টু হয়ে লেচে বলল, আম চকলেট দিলেই টুপ। রাহুল হতভম্ব, তুমি আসলে জিডিয়াস।